হ্যালো বন্ধুরা, ক্যানন পিক্সমা আইপি ৭৭০০ প্রিন্টার আপনাদেরকে আজকে আনবক্সিং করে দেখাবো। এটি আপনারা শুধু কালার প্রিন্ট করতে পারবেন এটা দিয়ে। যারা কম দামে প্রিন্টার খুঁজতেছেন তাদের জন্য এটি ভালো একটি প্রিন্টার, তারা এটা নিতে পারেন। এটার প্রাইস বাজারে আপনার ৮,০০০ থেকে ৮,৫০০ মধ্যে পেয়ে যাবেন। সো বন্ধুরা, এটা আপনাদেরকে আজকে আনবক্সিং করে দেখাবো এটার ভিতরে কি কি রয়েছে। চলেন বন্ধুরা দেখি এর ভিতরে কি কি রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছি একটি ম্যানুয়াল বই ও একটি সিডি ব্যাগ রয়েছে। ম্যানুয়াল বইটি কেউ পড়ে না কখনো। প্রিন্টারটি দেখতে অনেক সুন্দর একটি প্রিন্টার, আপনারা দেখলে বুঝতে পারবেন প্রিন্টারটি কীরকম। কম দামে হলেও আপনি ভালো মানের একটি প্রিন্টার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি প্রিন্টার, ক্যানন পিক্সমা ৭৭০ প্রিন্টার। এর সঙ্গে দেয়া রয়েছে দুইটি কালার কার্টিজ বা রিফিল কালি। এই দুইটির মাধ্যমে আপনি প্রিন্ট করতে পারবেন। একটি ব্ল্যাক ও একটি কালার কার্টিজ দেয়া রয়েছে এর ভিতরে। আরও একটি পাওয়ার কেবল, একটি প্রিন্টার কেবল দেয়া রয়েছে এর ভিতরে। দুইটির মাধ্যমে আপনার প্রিন্ট অনায়াসে করতে পারবেন। যারা কম দামে প্রিন্টার খুঁজতেছেন তাদের জন্য এটি ভালো একটি প্রিন্টার। সো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য দোয়া করবেন। সো বন্ধুরা, এই হচ্ছে আপনাদের ক্যানন পিক্সমা ৭৭০ প্রিন্টার। এটা আপনাদেরকে আজকে আনবক্সিং করে দেখালাম এর ভিতরে কি কি রয়েছে। সো বন্ধুরা, বুঝতে পারছেন যে এর ভিতরে কি কি রয়েছে। নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো এটাই কিভাবে কালি রিফিল করতে হয়, কম্পিউটারে সেট আপ করতে হয়, আপনাদেরকে দেখাই দিব। সো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।